हरे कृष्णा हरे कृष्णा कृष्णा राम राम हरे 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 कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे हरे कृष्णा हरे
जनते जनते गौर हरि बोल हरे कृष्ण महाप्रभु तुम्हार जय हो। जनते ओ चलो बरण गो गौर बड़ दे विलसित निरवधि भाव विदेह उज्जल वरण गौर वरदे विलसित निरवधि भाव विदेह ओ चल बरण गौर बड़ देह विलसित निरवधि भाव विदेह उज्जल बरण गौर बड़ देह विलसित निरवधि त्रिभुवन पावन कृपालुलेश त्रिभुवन पावन कृपालुलेश त्रिभुवन पावन कृपालुलेश त्रिभुवन पावन पीपयालेश तम प्रण महामिच श्रेष्ठ चेतनय उज्जल वरण गौर वरदे विलसित निरवधि भाव विदे उज्जल वरण गौर वरदे विलसित निरवधि भाव विदे गद गद अंतर भाव विकार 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 दुर्जन तार जन नाद विशाल दुर्जन तार जन नाद विशाल भव भय भंजन कारण करुणा भव भय भंजन कारण करुणा तुम प्रण मामिष चेतन उज्जल वरण गौर वरदे विलसित निरवधि भाव विदे उज्जल वरण गौर वरदे विलसित निरवधि नाम बरधर चारू कपन तर नाम बरधर चारू कपन ओंदु विनिंदित नख चयरुचिरा ओंदु विनिंदित जल पेत निज गुना
नाम विनोद जलपीतनी जगना नाम विनोद जलपीतनी जगना नाम विनोद जलपीतनी जगना नाम विनोद प्रणमामिच श्रेष्ठ चेतनय उज्जल वरनाद गौरवाद विलसित निरपदी भाव विदे उज्जल वरनाद गौरवाद विलसित निरपदी अजानो लंबित भज कनका बदातो शंकी तनय को पितर कमला विषम भार बीज बड़ जुगो धर्म पाल वंदे जगत प्रिय कारो करुणा अवतार हे कृष्ण करुणा सिंधो दिनो बंधो जगत पते गोपेशु गोपिकांत राधा कंत नमस्ते तप्त कंचन गौरांगी राधे वृंदावन शरी विश्वभानु सुते देवे प्रणव में हरे करोति वाचन कंगोलं भायति गिरिं जात कृपात महावंदे परमानंद माधव पंचकल्प तरो वश्वा कृपा सिंधो भय वच पतितानं पावन भव वैष्णवेव नमो नमो निताय गौर हरिमो हरिमो निताय गौर हरिमो हरिमो निताय गौर हरिमो हरिमो निताय हरिमो हरिमो भजन करि गौ हरिमो भजन गाई गो हरि बोल हरि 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 बोल ओगो नाचे सोनार गोरा नाचे सोनार गोरा आ ओ हे
आ रे नाचे सोना गोरा आ रे नाचे सोना गोरा नाचे सोनार गोरा नाचे आहा जय जय जगन्नाथ श्री शचीनंद जय जय जगन्नाथ श्री शचीनंद ओगो जय जय जगन्नाथ श्री शचीनंद जय जय जगन्नाथ श्री शचीनंद त्रिभुवन पदे राधा चरण वंद त्रिभुवन करें राधा चरण वंद त्रिभुवन करें राधा चरण वंद त्रिभुवन करें राधा এখন লীলা চলে শঙ্খ চক্র গদা পদ মধা লীলা চলে শঙ্খ চক্র গদা পদ মধা নীলা চলে শঙ্খ চক্র গদা পদ মধা নীলা চলে শঙ্খ চক্র গদা পদ মধা নদিয়া নগরে দণ্ড কমন দোলক নদিয়া নগরে দণ্ড কমন দোলক নদিয়া নগরে দণ্ড কমন দোলক নদিয়া নগরে দণ্ড কমন দোলক
श्रीराधार भावी अमर गोराय अवतार श्रीराधार भावनिधि अमर गोराय अवतार श्रीराधार भावी एवे अमर गोराय अवतार श्रीराधार भावनिधि गोराय अवतार हरे कृष्ण नाम गोरा करिले प्रचार हरे कृष्ण नाम गोरा करिले प्रचार केहो बोले पूरा बेदी रावण मोहिला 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 कुलोकेर बोये भवनिला प्रकाश हो कोनिला कुलोकेर बोये भवनिला प्रकाश हो कोनिला ओगो गोलोकेर बोय भवनिला प्रकाश करिला गोलोकेर बोय भवनिला प्रकाश करिला वासुदेव घोषे कहे जड़ करिहा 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 जय कृष्ण सही तो गोरा सही तो जगन्नाथ जय कृष्ण सही तो गोरा सही तो जगन्नाथ ओगो जय कृष्ण सही तो गोरा सही तो जगन्नाथ जय कृष्ण चैत गोरा चैत जगन्नाथ एखन बदन भरे हरि बोल बोल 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 नाम बोलो भाई नाम बोलो बदन भरे हरि बोल बोल বলো ভাই নাম বলো কে বলো প্রেমানন্দে ব্রজির পথ বদন ধরে হরি বল বল ওরে বললে জনম যাবে ভালো বদন ধরে হরি বল বললে জনম যাবে ভালো বদন ধরে হরি বল হেলাই বলো আর শ্রদ্ধাই বলো বদন ধরে হরি বল ওরে নামে বলো আর নামে বলো বদন ধরে হরি বল বলে প্রেমানন্দে ব্রজির পথে বদন ধরে হরি বল বললে জনম যাবে ভালো বদন ধরে হরি বল ওরে হেলাই বলো আর শ্রদ্ধাই বলো বদন ধরে হরি বল ওরে হেলাই বলো আর শ্রদ্ধাই বলো বদন ধরে হরি বল বললে জনম যাবে ভালো বদন ভাই হরি বল হরি বল হরি বল বদন ধরে হরি বল বললে জনম যাবে ভালো বদন ধরে হরি বল বললে জনম যাবে ভালো বদন ধরে হরি বল বললে জনম যাবে ভালো বদন ধরে হরি বল আর বললে জনম যাবে ভালো বদন ধরে হরি বল কলিযুগ পাবন গৌর হরি শ্রীমন মহাপ্রভু প্রিয় ভক্তগণ পরম দয়াল শ্রীমন নিত্যানন্দ প্রভু কৃপা ভাজন প্রিয় ভক্তবৃন্দ সাধু সজ্জন বৃন্দ তথা গৌর গোবিন্দের কথা মৃত রস আস্বাদন কারিণী প্রেমাত্মার বৃন্দ ভগবানের অপ্রাকৃত লীলা রস আস্বাদন প্রারম্ভে ভগবানের যে অমৃত ধারা ওই অমৃত ধারা বিগলিত অমৃতময় দিব্য জগতে দিব্য হরিনাম আস্বাদন প্রারম্ভে হরিবাসরে
আগত সকল সাধু সজ্জনবৃন্দের শ্রী পাদ পদ্মে অভাজনীর অসংখ্য প্রণাম নিবেদন করি। সবকার চরণে আমরা জানাই যে সবকার চরণে আমরা জানাই শ্রীরাধারমণ মদন মোহ ব্রজগোপী নয়নাভিরা আশ্রিত আশ্রয় পরময়াশ্রয় জগতয়াশ্রয় প্রাণরা শ্রীরাধারমণ মদন ব্রজগোপী নয়নাভিরা আশ্রিত শ্রীরাধারমণ মদন মোহন ব্রজগোপী নয়নাভিরা আশ্রিত আশ্রয় পরময়াশ্রয় জগতয়াশ্রয় প্রাণরা শ্রীরাধারমণ মদন মোহন ব্রজগোপী হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম শ্রীরাধারমণ মদন মোহন ব্রজগোপী নয়নাভিরা আশ্রিত আশ্রয় পরময়াশ্রয় জগতয়াশ্রয় প্রাণরা শ্রীরাধারমণ মদন মোহন ব্রজগোপী শ্রীরাধারমণ মদন মোহন ব্রজগোপী নয়নাভিরা আশ্রিত আশ্রয় পরময়াশ্রয় জগতয়াশ্রয় প্রাণরা শ্রীরাধারমণ মদন মোহন ব্রজগোপী নয়নাভিরা আশ্রিত আশ্রয় পরময়াশ্রয় জগতয়াশ্রয় শ্রীরাধারমণ মদন মোহন ব্রজগোপী নয়নাভিরা আশ্রিত আশ্রয় পরময়াশ্রয় জগতয়াশ্রয় প্রাণরা জগতয়াশ্রয় প্রাণরা বেদ বেদান্তি ভাগবত ভক্তির মহিমা কীর্তন করেছে। ওখানে জানানো হয়েছে সাধু সঙ্গে করি বশী কর শ্রবণ কীর্তন
আর সাধু সঙ্গে বসি করো প্রসাদ সেবক বেদ বেদান্ত যেখানে ভাগবত ভক্তির সীমা দিতে পারে না ভাগবত ভক্তির কথা বর্ণনা করে শেষ করতে পারে না আজকে সেই ভক্তির সান্নিধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি সেই ভগবান আর ভক্তির একাগ্র চিত্তে একাগ্রতায় সেই তার আস্বাদিত লীলা আস্বাদন করবার প্রত্যাশা এই জন্য বলতেই হবে না বললে নয় ওটা কি তো বলি চৈতন্য মহাপ্রভুকে আমার মনে হয় আরেকটু বাড়বে কি বাড়ানো যায় তো চলিয়ে বলো নেতাই চাঁদ কি খুবই ভালো লেগেছে না মানুষ জমা দেয় ব্যাংকে জমা দেয় কিন্তু কেন দেয় বাড়তি পাবে বলে মানুষ যখন ব্যাংকে জমা রাখে বাড়তি পাওয়ার জন্য ঠিক মানুষ হরিবাসরে চোখের জলে কখনো কখনো হরিধ্বনি করে হরিবোল বলে জয়ধ্বনি করে এই যদি কেউ হরিবোল বলে তবে তারও ব্যাংকে জমা হয় কিন্তু কথাটা হলো এটাই হরিবোল বললেই ব্যাংকে জমা পড়বে এটা অবশ্য কিন্তু হরিবোল বলবো বলবো আস্তে বলবো কেন যদি জোরে বলি তাহলে লাভ কি হবে আরো বেশি পরিমাণে জমা হবে এই জন্য বলবেন বলবেন একটু জোর করে বলবেন বলি চৈতন্য মহাপ্রভু কি আচ্ছা বারে বারে তিনবার আর একবার হবে তার মধ্য থেকে আপনারা ভগবত কৃপায় পৌঁছে যাবেন বলো নি তাই চাঁদকে আচ্ছা সময়টা এখন কত হয়েছে একটু জানতে পারি কি ওই ছটা দশ ছটা পাঁচ এরকম আগামীকাল সকালবেলা আসতে জয়নিতাই গৌর হরি বল এই যে আপনারা রাত্রিকালে বসে বসে কীর্তন শ্রবণ করছেন হরিধ্বনি করছেন আপনারা জয়ধ্বনি করছেন এতে অবশ্যই উপকার আছে মহাপ্রভু আমার একবার হরিদাস ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন হরিদাস এই যে মানুষ কৃষ্ণ নাম করে মানুষ হরি নাম করে কিন্তু জানো হরিদাস আজকে আমার খুব জানতে ইচ্ছে করছে গো যদি কেউ মনে মনে হরি বল বলে তাহলে তার জীবনের কল্যাণ কি আর যদি কেউ উচ্চৈস্বরে হরি বল বলে তাহলে তার জীবনের লাভটা বা কি হরিদাস ঠাকুর বলেছিলেন মহাপ্রভু এই প্রশ্নের উত্তর আপনার সবই জানা আছে তবে তবু যদি আপনি আমার থেকে কথাটা শুনতে চাচ্ছেন আমার মুখ থেকে শুনে আপনার ভালো লাগে তবে আমি বলবো ঠাকুর হে মহাপ্রভু যদি কেউ মনে মনে হরি বল বলে শুধু তার জীবনের কল্যাণ হয় রাস্তার অন্য কারো কোনো লাভ হবে না যদি কেউ মনে মনে কৃষ্ণ নাম করে ভজন করে সাধন করে তাহলে নিজের হয়ে যায় কোনোদিন অপরের হয় না কিন্তু যদি কেউ উচ্চৈস্বরে কীর্তন করে এই যেমন কমিটির বাবারা সিদ্ধান্ত নিয়েছে মাইক দিয়ে প্যান্ডেল দিয়ে কেমন বৃহৎ আকারে ঘটা করে কীর্তনের ব্যবস্থা করে দিয়েছে ওনারা মেনে নিয়েছে হরি নাম যদি করি হরি নাম কৃষ্ণ নাম যদি করা যায় এতে কোনো সমস্যা না এতে কোনো ক্ষতি না কিন্তু করব করব হরি নাম করলে লাভ হবে বটে একটু যদি বড় করে করা যায় একটু যদি উচ্চৈস্বরে করা যায় তাহলে আমার তো হচ্ছে হবে বরং অপরেরও হয়ে যাবে
এই জন্য মনে মনে করলে শুধু নিজের হয়ে যায়, কিন্তু উচ্চ ঈশ্বরে করলে হয়তো আপনি অন্য কাজে ব্যস্ত ছিলেন, এই হরিনামের দু চারটি কথা যদি আপনার কানের মধ্যে প্রবেশ করে, অজান্তে অজান্তে হরিনামের কথাগুলি কানে গেলে অনা আসে আপনার জীবনের কল্যাণ ঘটে যাবে। এই জন্য মহাপ্রভু নিতাই চাঁদ কে বলছে, বলি এ চৈতন্য মহাপ্রভু কি নিতাই চাঁদ কি মহাপ্রভু আপনি আমার নামে যে জয়ধ্বনি করছেন ব্যাপারটা কি? মহাপ্রভু বলছে, দেখো দাদা আমার মনে একটা বাসনা জেগেছে, আগামীকাল সকালবেলা সকালবেলা ভোর ভোর রাস্তা দিয়ে বেরিয়ে পড়বে, একদম মাঠের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে যাব, আর যেতে যেতে রাস্তায় যাকেই দেখবে তার কানের মধ্যে তুমি হরি নামটা দিয়ে দেবে। নিতাই চাঁদ বলে, মহাপ্রভু এই কথাটা আমি শিরোধার্য করে নিলাম, এতদিন তোমার কথা ফেলি না, আজকে কেন ফেলব, হরি নাম নিতে নিতে যাব, রাস্তায় যাকেই দেখব তারই কানের মধ্যে এই হরি নামটা দিয়ে দেব। অমনি শুরু করে দিলেন নিতাই চাঁদ, মহাপ্রভুর আদেশ পেয়ে এক পা করে তন্ময় হয়ে পথের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে চলেছে আর বলছে, যারে দেখো তারে বলো, দন্তে তৃণ ধরি, যারে দেখো তারে বলো, দন্তে তৃণ হরি, যারে দেখো তারে বল। গৌর হরি বল, কি বলছে? তৃণ, তৃণ মানে ঘাস, তাতে ঘাস চেপে চেপে, যারে দেখো তারে বল, দন্তে তৃণ ধরি, যারে দেখো তারে বলো, দন্তে তৃণ ধরি, কে বলে আমার কিনিয়া লহ, একবার বলো গৌর হরি, কে বলে আমার কিনিয়া লহ, বলো গৌর হরি, কে বলে আমার কিনিয়া লহ, বলো গৌর হরি, কেবল আমার কিনিয়া বলো গৌর হরি, করে ধরি বিনয় করি, তোর করে ধরি বিনয় করি, তার করে ধরি বিনয় করি, করে ধরি বিনয় করি, একবার বলো প্রাণ গৌর হরি, করে ধরি বিনয় করি, একবার বলো গৌর হরি, করে ধরি বিনয় করি, বলি একবার বলো প্রাণ গৌর হরি, করে ধরি বিনয় করি, একবার বলো প্রাণ গৌর হরি, করে ধরি বিনয় করি, একবার বলো প্রাণ গৌর হরি, করে ধরি বিনয় করি, জানে কিনিয়া লহ বলো গৌর হরি, আমার কিনিয়া বলো গৌর হরি। ভক্তমণ্ডলী মায়েরা, মহাপ্রভু বলে দিয়েছে যাকে দেখবে তাকে বলবে দন্তে তৃণ ধরি,
তৃণ মানে ঘাস দাঁতে ঘাস চেপে নিয়ে বলতে হবে বাবা গো হরি ছাড়া গতি নাই কৃষ্ণ ছাড়া গতি নাই হরি নাম করো কৃষ্ণ নাম করো বাঁচতে যদি চাও দাঁতে ঘাস নিয়ে বলতে হবে হরি নাম করো কৃষ্ণ নাম করো হরি ছাড়া গতি নাই কৃষ্ণ ছাড়া গতি নাই যদি তার কাছে ডাং থাকে ডাং তুলে দাঁতে ঘাস থাকবে কিন্তু মহাপ্রভু বলে দিয়েছে যারে দেখো তারে বলো দন্তে তৃণ ধরি একজনা বলছে নিতাই চাঁদ সকাল বেলা এই যে তুমি হরি বল বলতে বলছো সন্ধে বেলা যদি কেউ বলে কৃষ্ণ নাম করতে হরি নাম করতে হরি নাম করা যায় কিন্তু যদি কেউ সকাল বেলা কৃষ্ণ নাম করতে বলে বাবা আমার কাজ হবে কি করে নিতাই চাঁদ বলে যা সিদ্ধান্ত নিয়েছে এমন সময় আমাকে যদি টাকা পয়সা চেয়ে বসে পেট চলবে কি করে তখন আমার কি হবে যাকে ও সব পরে হবে নিতাই চাঁদ হরি নাম নিতে নিতে রাস্তা দিয়ে যাচ্ছে তন্ময় হয়ে যেতে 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 যেই দেখে পাগলা নিতাই আসছে হরি নাম বলাবে সেই তখন ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে নিতাই চাঁদ বলে রাস্তাঘাট এত পরিষ্কার কেন বাংলা বন্ধ চলছে নাকি যেদিকেই তাকাই সেদিকেই কেউ নেই কোনো খরিদ্দার নেই সব খালি ঘরে ঢুকে যায় হঠাৎ করে দেখা গেল একজন ধুবি ধপা রজক কাপড় কাচ্ছে পুকুর পাড়ে পাটা তানের ওপরে আছাড় দিচ্ছে কাপড় বাড়াচ্ছে নিতাই চাঁদ বলে একদম উপসে যাবে না খরিদ্দার মিলে গেছে একদম লাভ দিয়ে গিয়ে যে ধপা কাপড় কাচ্ছিল সেই ধোপার সম্মুখে গিয়ে হরি বল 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 এই তোমার সম্বল হরি বল হরি বল এই তোমার সম্বল হরি বল হরি বল এই তোমার সম্বল হরি বল হরি বল কার বল না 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 কি বলছো কার বল ও সব কার বল হরি বল আমার দ্বারা হবে না অন্য রাস্তায় যাও সারা দিন কাজ করছি কাপড় বাড্ডাচ্ছি বাড়ি গেলে স্ত্রীর মুখে একটু হাসি নেই এই এসেছে হরি বল বলাতে ও আমার দ্বারা হবে না তুমি অন্য রাস্তায় যাও নিতাই চাঁদ বলে এই তোমার সম্বল হরি বল এই তোমার সুলভনি গৌর হরি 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 বল এই তোমার সম্বল হরি বল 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 হরি বল নিতাই গৌর হরি হরি বল এই তোমার সম্বল গৌর হরি হরি বল এই তোমার সম্বল গৌর হরি হরি বল এই তোমার সম্বল হরি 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 বল এই তোমার হরি বল হরি বল হরি বল হরি বল বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি বলো নিত্যানন্দ প্রভু কি সময় আছে কি সে ধোপা বলে বাপ আমার সময় হবে না তুমি অন্য রাস্তায় যাও নিতাই চাঁদ তখন বলছে বলে বাপ রে হরি নাম করতে গেলে যদি তোমার কাপড় কাচার ক্ষতি হয় হরি বল বলতে গিয়ে যদি তোমার কাজ নষ্ট হয় তবে বাবা আমি একটা যুক্তি দেব তোমায় বলে কি বল তেমন কিছু কঠিন না তবে
একটু ভাব বার আছে বলে কি এই যে দেখো বাবু রজ কাপড় কাচতে গিয়ে যদি তোমার সময় নষ্ট হয় কাপড় কাচা বন্ধ করে হরি বলতে গিয়ে যদি তোমার সময় নষ্ট হয় তাহলে আমি তোমাকে একটা কথা বলবো যে সময়টা কাপড় কাচতে তুমি উপার্জন করতে সেই সময়টা হরি বলতে গিয়ে যদি তোমার কাপড় কাচা বন্ধ হয়ে যায় তুমি যতক্ষণ হরি বলবে ততক্ষণ আমি যদি তোমার কাপড় বাড়তে দিই রজক বলে বাপ নিতাই এই সত্যি করে বলো তো এতে তোমার প্রমোশন কি আছে আরে আমি যদি হরি বলি বাপ তোমার কি লাভ নিতাই চাঁদ বলে বাবা হরি যদি তোমরা বলো এতে না আছে আমার কোনো লাভ আর না আছে আমার কোনো ক্ষতি ওরে আমি মালিক নই রে আমি চাকর নই আমি শুধু আজ্ঞার দাস প্রভুর আদেশ এই তোমাদেরকে হরি বল বলাতে হবে প্রভুর কর্ম এটা তোমাদের জগৎজীবকে হরি বল বলাতে হবে তাই শুধু তোমাদের জন্য তোমাদের কথা ভেবে মহাপ্রভু পাঠিয়েছে হরি বল বলাতে এতে আমার না আছে কোনো লাভ না আছে কোনো ক্ষতি রজক বলে বলল নিতাই চাঁদ তোমার নাম খুব ভালো তোমার কথাগুলো বেশ ভালো কিন্তু বাবা কিছু মনে করো না আমার হাতে সময় নেই আমি হরি বল বলতে পারবো না তুমি বরং অন্য কোন রাস্তায় যাও পরম দয়াল নিতাই তখন বলে তোমার করে ধরি আমি বিনয় করি একবার হরি একবার হরি তোমার করে ধরি বিনয় করি একবার হরিব একবার হরিব আমি বিনয় করি একবার হরিব একবার হরিব তোমার করে ধরি বিনয় করি একবার হরিব একবার হরিব ভক্ত
ভক্তবৃন্দ, পিতামাতা আমাদের কাছে সাক্ষাৎ দেবদেবী, কারণ তাদের কৃপাতেই জগতের বুকে আমার প্রকাশ। আর সেই জন্যেই ভূমে গরীয়সী মাতা স্বর্গাদ উচ্চতর পিতা, সেই পিতামাতার প্রয়াণে আমাদের হৃদয়ে যে দুঃখ যে যন্ত্রণার সঞ্চার হয় তা ব্যথার অশ্রু হয়ে ঝরে পড়ে। ব্যথিত তাপিত হৃদয় খোঁজে শান্তির সন্ধান, আশ্রয় নেয় ভগবানের শ্রীচরণে। অশান্ত মনে শান্তির স্থাপনা ও পিতামাতার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে আজকে এই মহতি হরিবাসরে এই দলটিকে যিনি দান করেছেন তিনি হলেন শ্রী অনাথ বন্ধু মণ্ডল এবং শ্রীমতী সুশীলা মণ্ডল, কাজল মণ্ডল, স্বর্গীয় পিতা ফটিকচাঁদ মণ্ডল ও মাতা সুশীলা বালা মণ্ডলের আত্মার শান্তি কামনায় এই দলটি তিনি দান করেছেন। তার অভিনন্দন জানানোর জন্যে মায়েরা উলুধ্বনি এবং বাবারা সবাই মিলে একবার হরিধ্বনি দিয়ে তাকে অভিনন্দন জানাব। শ্রী গুরুদাই গুরু প্রমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল। তোমার করে ধরি বিনয় করি একবার হরি বল হরি বল। এই যে এই যে তোমাকে বললাম না আমি হরি বল বলতে পারবো না, অন্য রাস্তায় যাই, আমার সময় নেই। আমি বারবার তোমাকে বলছি তুমি সন্ন্যাসী মানুষ, আমার হাতে ধরার কথা বলো না, আমার পায়ে ধরার কথা বলো। নিতাই চাঁদ বলে হাতে ধরলাম হলো না তোমার চরণ ধরি ধরি একবার বিনয় করি একবার হরি বল একবার হরি বল তোমার চরণ ধরি বিনয় করি একবার হরি বল হরি বল। তার আদেশ তোদের বাড়িয়ে খালে না, যেগুলো তোমরা খাচ্ছ ওগুলো তোমাদের খাবার না। আমি এসেছি নশ্বর, আজ বাল্যকাল যৌবন পরে মৃত্যু, ওরে এ জীবনের কোনো দাম নেই রে। আমি যে ঠিকানা দিতে এসেছি ওখানে এগুলোর কোনো মূল্য নেই, এগুলোর কোনো দাম নেই। ওরে জন্ম মৃত্যু ঘুচে যাবে একবার হরি বল হরি বল। তোর জগে কিতাব জানা ঘুচে যাবে একবার হরি বল হরি বল। তোর ভিতর কৃতাব জ্বালা ঘুচে যাবে একবার হরি
জন্ম মৃত্যু ঘুচে যাবে।